धन्यवाद सिलेट प्लसर व्यूअर्सरा अपनारा सब समय जानें कहीजे सिलेट प्लस जे समय जा पाई तुले धरार चेषा करी अपनारा जानू आगे गुलाबगंज एलिका के लाइव दीसी लाइव दिए आवार पथे जेटा देखल यही मुहूर्ते सिलेट जकीगंज रोड एतिमगंज एवं गुलाबगंज और मजखान स्वास्थ्य ग्राम एक एलिका आसी इन्हें देखल बड़ गाज अपारा देखा बड़ बट गाज मेन स्वास्थ्य ग्राम मेन रोडो रास्ता फरए प्रचुर जानजट सृष्टि हो गाचार देखा देखो गाचटा एलिकास ठीक एकटार दिखे अटोमेटिकली गाचटा रास्तार उपरे पड़े गेसे फराय क्या जानजट सृष्टि होता देखतम पारा इन फायर सार्विस इन फायर सार्विस आई फायर सार्विस गाचटा खाटिया रास्ता थे हरइबार चेष्टा करा जे जगत आसीना एक जगह देखाइबार चेष्टा करम जो बटगाचटा देखो का बटगाचटा जानलम जे अटोमेटिकली बटगाचटा देखरा जो बटगाच क्योंकि खाटा होना सब चाहते बड़ विषय लगे कोरण मन कहीं दुर्घटना घटे ना को गाड़ी घोड़ार उपरे बटगाचटा फरसे ना हम जदि कोरण दुर्घटना क्योंकि बड़ा दुर्घटना घटते फरत यजे बटगाचटा स्वास्थ्य ग्राम ये स्वास्थ्य ग्राम बटगाचटा दीर्घ दिन बटगाच आज के हुट करी तूफान नाई को बतास उतास किच्छू ना ना थका अवस्था ये गाचटा हुट करी रास्तार उपरे पड़े रास्तार उपरे पड़ा रास्तार उपरे पड़ा देखल तीव्र जानजट सृष्टि होते यही मुहूर्त देखल फायर सार्विस देखा फायर सार्विस गाचटा काटार चेष्टा करा एवं जत द्रुत सम्भव आपी प्राय एकटार समय ये गाचटा इन पड़े फरा रास्तार चतुर्दिगे रास्तार दुई पास आतिमगंज रोड हूँ और गुलाबगंज रोड हूँ दुई पासे एट जानजट सृष्टि हो गए अपनारे इन फायर सार्विसे जे गाचटा खाटिया रास्ता थे सरइवार चेष्टा करा हमें एकटू अपना देखा चेष्टा करा इन एलिकास मातमु जो गाचटा हुट करी जो गाचटा पड़ल आसले जो मेसेजा पाई गाचटा पड़ार पर कोरण दुर्घटना घटे ना को गाड़ी घोड़ार उपरे गाचटा पड़े ना जैक एलिकार दिन बारे मातमु जो गाच अपना अवश्य यह मुहूर्त देखते पारा फायर सार्विस देखा पारम जो फायर सार्विस तारा मेशिनर माध्यमे गाचटा काटार चेष्टा करा एवं फायर सार्विस प्रचुर मानुष जत द्रुत सम्भव गाचटा काटिया रास्ता थे गाचटा हरइवार मैं चेष्टा करा जे रोड आसी गई लगिया एतिमगंज सिलेट जकीगंज रोडर एतिमगंज गुलाबगंज रोड इगोलेगा स्वास्थ्यग्राम एलिका स्वास्थ्यग्राम एलिका ये बटगाचटा शुनछी जो बटगाचर बयस प्रचुर एवं 150 बसर बयस ये बटगाचटा देखलाम जे इन गुलाबगंज थाना दायित्वरत ओई मुहूर्ते एलिका दायित्वरत पुलिस आछे एवं फायर सार्विस इन आछे एकटू पर अवश्य इन फायर सार्विसर लगे माथार चेष्टा करब अपनारा जो गाचटा देखा जा अपना गाचटा देखाइल अपनारा देखते पारा जो फायर सार्विसे फायर सार्विस ताराजे गाचटा काटार लगे जे जंत्र रेडी करा एवं जंत्र माध्यम गाचटा इन द्रुत गाचटा काटा हो काटा हार पर रास्ता चलाचल स्वाभाविक हो जत रास्ता काटा गाचटा काटा ना हो ठीक तत कितु गाड़ी चलाचल स्वाभाविक होते ना हमें अपना एक देखा जो गाचटा पड़ा जे एक जानजट सृष्टि होते रास्तार दुई पासे जो जानजट सृष्टि होते एक देखाइबार चेष्टा करमु मेसेज पाई प्राय गाचटा बेला एकटार समय ये गाचटा फरसे गाचटा एकटार समय फराय किन्तु रास्तार दुई पासे एक जानजट सृष्टि होते जैक आपनारे ये स्वास्थ्यग्राम थे एतिमगंज रोडटा देखाइल स्वास्थ्यग्राम पॉइंट थे गुलाबगंज रोडटा अपने एक देखाइबार चेष्टा करमु जत समय सम्भव हमारे पक्षे अपना लाइफ के तुले धरार अवश्य तुले धरम तो इन्हें देखा स्थानीय प्रशासन आसन एवं प्रशासन बहरे जाते मानसे गाच काटार जाते द्रुत
যত দ্রুত সম্ভব গাছটা আর হাইটিয়া রাস্তা থেকে সরালে এই ব্যবস্থাটা ইন করার আমরা যাব। আমরা রাস্তার আরো পাশে যাইব, আরো পাশে গিয়ে আমরা একটু আপনার এই দেখাইবার চেষ্টা করব। আপনারা আমরা গাছটা দেখাইলাম, দেখরা যে এই গাছটা ফায়ার সার্ভিসের বাইরা তারা কিন্তু চেষ্টা করা যে খরাত দি এবং মেশিন দিয়া যে যত দ্রুত সম্ভব এই গাছটারে খাটিয়া এই রাস্তা থেকে সরানোর লাগে। আমরা দেখলাম যে ফায়ার সার্ভিসের বেশ কজন ভাই যে তারা একদিকে মেশিন দিয়ে গাছ কাটায়, একদিকে এই যে তারা খরাত দিয়া নিজের হাত দিয়ে মানে গাছ কাটার চেষ্টা করে এবং যত দ্রুত সম্ভব তারা গাছটা কাটিয়া রাস্তা থেকে ওরাইবার চেষ্টা করা। আমরা এগুলো আপনার একটু দেখাইবার চেষ্টা করলাম। এবং আমরা এই যে বটগাছটার এবারে এলাকার দুজন মানুষের লাগে মাতমা, আসলে এই বটগাছটার বয়সকিতা বা এই বটগাছটা কতদিন ধরে এইরকম ঝুঁকিপূর্ণ আসছিল এবং আজকে যে উৎপরি করছে এই বিষয়টা আমরা একটু এই মাতার চেষ্টা করবো। আমরা একটু অপর পাশে আপনার আমরা আগেও কইছি যে আমরা আরো পাশে যাই। আমরা তার আগে একটা জিনিস আপনাদের দেখাই যে আমরা দেখলাম যে বিকল্প রাস্তায় ইন যে দেখরা বিকল্প রাস্তায় গাড়ি ঘোড়া কিন্তু চলাচল করে এবং ইন একটা তীব্র একটা যানজট গাছ ফরায় রাস্তার দুই পাশে। আমরা দেখলাম যে একটা যানজট সৃষ্টি হয়েছে এবং গাড়ি ঘোড়া কিন্তু প্রচুর প্রচুর গাড়ি ঘোড়া আমরা দেখলাম যে রাস্তার উপরে এই মুহূর্তে আছে। আমরা আপনার একটু গাড়ি ঘোড়া দেখাইলাম। তো আমরা যে বিষয়টা শুনছি এই যে স্বাস্থ্যগ্রাম এলাকাতে যে বট গাছটা বেলা একটা একটার সময় গাছটা হুট করে মানে কোনো বাতাস তুফান ছাড়া কিন্তু এই গাছটা পড়ছে। আমরা এই মেসেজটা এই পাইলাম। এখন যে ফায়ার সার্ভিসের বাই যে যারা আছেন তারা এই গাছটা এই উদ্ধার করার বা এই গাছটা কাটার চেষ্টা করা। আমরা আপনার এই গাছটা দেখাইলাম এবং আবারও আপনার আমরা এই যে রাস্তার উপরে গাছ যে এই ফোর্সে এগুলো আমরা আপনার একটু দেখাইবার চেষ্টা করব। যাই হোক, আপনারা দেখতে পারেন আমরা দেখলাম যে এই মুহূর্তে ট্রাফিক সাথে সাথে যে ট্রাফিক যে আছেন তারাও কিন্তু যাতে গাড়িগুলা নিরাপত্তা যাইতে পারে এবং কোনো ধরনের যানজট সৃষ্টি না হওয়া একটু অপেক্ষা করার লাগে ট্রাফিক তারা এই দায়িত্ব পালন করা। আমরা আপনার দেখাইলাম যে যাই হোক ইনো যারা মানুষ আসন এরারে কিন্তু যে এই যাতে কোনো ধরনের এই গাছ কাটা দিয়ে ডালপালা উপরে না পড়ে বা কোনো ধরনের বিপদগামী না হয় মানুষ এইরকম ব্যবস্থা মানে স্থানীয় প্রশাসনে কিন্তু করা বা স্থানীয় প্রশাসনের বিভিন্ন বা এলাকাবাসী কিন্তু বিভিন্ন চেষ্টা করা। আমরা এলাকাবাসী একজনের লোক মাতমু, আসলে এই গাছটার বয়স কত হইতো আর বা হুট করে এখানে গাছটা পড়লো? গাছটার বয়স তো 2-3 যুগ আরো বেশি গাছের বয়স, এটা স্বাধীনের আগের গাছ। এই গাছটা আপনারই পড়লো? হঠাৎ করে কেউ তো কিছু কইতে পারেন না, হঠাৎ করে পড়ছে। কোনো দুর্ঘটনা ঘটছে না? কোনো দুর্ঘটনা ঘটে নাই, কেউ কোনো ক্ষতি হয় নাই। যাই হোক, ধন্যবাদ। আমরা সবাইলে মাথার চেষ্টা করলাম তাহলে অনেক আগর এই গাছটা এবং আমরা দেখতাম পারলাম যে ফায়ার সার্ভিসের এরা তারা কিন্তু গাছটা খাটা এবং গাছটা খাটিয়া যত দ্রুত সম্ভব গাছটা থেকে হরাইবার চেষ্টা করা। এই মুহূর্তে দেখছেন আপনারা একটা ডাল হাঁটা হইল এবং আরও একজন ভাইয়ে তাই দেখা যে করাতর মাধ্যমে অর্থাৎ নিজের আদ দিয়া তাই এই গাছটা খাটা। আমি একটু অনেকে তোমার SMS করো, আমি আপনার SMS-গুলোর উত্তর দেওয়ার চেষ্টা করলাম। দেখো এই মুহূর্তে একটা ডাল কাটা হইলো এবং এই সাইডে পাই কিন্তু আমরা দেখলাম যে খাট চলে যত দ্রুত সম্ভব পাবলিকগুলো ফায়ার সার্ভিসের কাজে বিঘ্ন করছে। যে আসলে পাবলিক আমরা দেখলাম যে আপনার প্রচুর
মানুষ আমরা দেখতাম পারাম ইনো আসেন এবং তারা হয়তো বা মানুষের সমস্যা হলে কোন জায়গা বা এটা হলে অনেক প্রশ্ন করে আমার এটা কোন জায়গা এটা হলে সিলেট গুলাবগঞ্জ এতিমগঞ্জ রোডের লেগে খাস্তরা নাসাগঞ্জ খাস্তগ্রাম এলাকাত আমরা এই মুহূর্তে আছি। যাই হোক নাসাগঞ্জ খাস্তগ্রাম থেকে আমরা আপনার এই লাইভটা দেখাইবার চেষ্টা করলাম। আমরা আবারও যে ফায়ার সার্ভিসে যত দ্রুত সম্ভব তারা গাছটা খাদার চেষ্টা করা আমরা এইগুলো আপনার একটু দেখাইবার চেষ্টা করবো। আপনারা দেখতে পারা যে ফায়ার সার্ভিস যে গাছটা খাটার চেষ্টা করা অনেকে মেশিনের মাধ্যমে এবং অনেকে আত দিয়ে খরাতের মাধ্যমে গাছটা খাটরা আমরা এই খাটাটা আপনার দেখাইবার চেষ্টা করব। আমরা দেখতাম পারাম যে ফায়ার সার্ভিসের বাইরা মেশিনের মাধ্যমে এই ফায়ার সার্ভিসেরা গাছটা কাটার চেষ্টা করা এবং তারা যে মেশিনের মাধ্যমে কাটরা এবং কি আমরা দেখলাম যে আজ দি মেশিনের মাধ্যমে গাছটা কাটার এবং কিন্তু আজ দিও এই খরাত দিয়ে মেশিনটা কাটা হল যত দ্রুত সম্ভব চেষ্টা করা ওর গাছটা কাটার লাগে। এবং আমরা আশা করলাম 10 থেকে 15 মিনিটের ভিতরে গাছটা কাটা সম্ভব হইব। আমরা যেতে পারলাম যে পায়ার সার্ভিসের প্রায় 10 থেকে 12 জনের একটা টিম কাজ করা আপনার একটু দেখাইবার চেষ্টা করলাম যে ফায়ার সার্ভিসের যে সাইডে ফায়ার হাতটা যাই হোক আমরা এই মুহূর্তে এনে মাতবো যে ফায়ার সার্ভিসের এনে যে দায়িত্বরত ইনচার্জ আছেন ইফতিয়ার আহমদ শামীম এই যে গাছটা হুট করে পড়ছে করায় কি তা কোনো ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের বা গাছটা বা উদ্ধার করতে বা গাছটা রাস্তা দিয়ে সরাইতে আপনারা কত সময় লাগতে পারে? আসসালামু আলাইকুম। আসলে আমি স্টেশন অফিসার বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স সিলেট দক্ষিণ সীমা ফায়ার সার্ভিসের। আসলে আমরা আমাদের কন্ট্রোল থেকে জানাই যে এই জায়গায় খাইস্তগ্রাম গ্রামে একটা গাছ পড়ে আছে এবং আমরা সাথে আমরা আমাদের জনবল নিয়ে আমি আমার একটা ইউনিটে আমি এখানে আসি। আসার পর দেখি যে এখানে অনেক জাম লেগে আছে, যদি একটা জাম আছে কোনো দিকে গাড়িটা যাইতে পারতেছে না। যদি আমরা এখন কাজ করতেছি আমাদের যতটুকু ম্যাক্সিমাম আর আমাদের 1 ঘন্টা মতো সময় লাগতে পারে আমরা মোটামুটি আমরা রাস্তাটা ক্লিয়ার করে দিব। আপনারা কতজন লোক কাজ করতেছেন এখানে বা কী কী মেশিন ইউজ করতেছেন? আমাদের পারে এখানে 10 থেকে 12 জন লোক কাজ করতেছে আর আমাদের যে অত্যাধুনিক যে যন্ত্রগুলো সরঞ্জামাদি আছে আমরা এই সরঞ্জামাদি ইউজ করতেছি। ধন্যবাদ আপনাকে। আপনারা দেখলা যে পহিলা যে ফায়ার সার্ভিসের যে ভাই তাই প্রায় 1 ঘন্টাখানে কিন্তু সময় লাগতে পারে এই গাছটা রাস্তা থেকে সরাইতে। আমরা একটু মাথার চেষ্টা মনে গোলাপগঞ্জের যে দায়িত্বরত এখানে একজন পুলিশ ইন্সপেক্টর আছেন হাফিজ সাহেব, আমরা একটু মাতব যে এই যে দুর্ঘটনা খরার সময় ঘটছে বা এই গাছ পড়ায় কি তা কোনো গাড়ি ঘোড়ার উপরে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে? আমরা ফোন পাওয়ার সাথে সাথেই আমরা চলে আসছি এখানে ঘটনাস্থলে আইসা আমরা পর্যক্রম করছি, কোনো সমস্যা হয় নাই। তারপর আমরা ফায়ার সার্ভিসে ফোন করার পর সাথে সাথে ফায়ার সার্ভিস কর্মীরা চলে আসছে। হ্যাঁ, তা আমরা ওই সবাই মিলে আমরা সরানোর ব্যবস্থা করতেছি। ধন্যবাদ আপনারে। আমরা জানতাম পারলাম ইনে ফায়ার সার্ভিস এবং ইনে দায়িত্বরত পুলিশ যে আসেন তারা রাস্তা কি যে তারা জানতাম পারলাম যে কোনো ধরনের দুর্ঘটনা কিন্তু ঘটছে না। যে বিষয়টা আপনারা অবশ্যই দেখতে পারা যে ফায়ার সার্ভিস এবং কিছু এলাকার কিছু যুব সমাজরা আমরা দেখতাম পারাম যে তারা সহযোগিতা করা গাছটা সরাইবার লাগে। আপনারা অবশ্যই দেখতে পারা যে এই যে বট গাছ সেই উপরে আমরা অনেকের সাথে মেস খবর পাইলাম যে পচ করে একটা পুরানা বট গাছ, যে বট গাছটা আসলে খাটিয়া সরাইতে 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় লাগতে পারে।
তো আমরা আপনারা জানেন সব সময় আমরা আপনারে কই যে সিলেট প্লাসে যে সময় যা পাইবো তা আপনারে তুললে ধরার এই চেষ্টা করব। তো আমরা আপনারে তা তুললে ধরার চেষ্টা করি। যাই হোক, আমরা এই যে খাইস্তগ্রাম এলাকা থেকে আপনারা এই এলাকার আমরা এগুলো আপনার ইয়ে করলাম, আমরা এলাকার আছে বাইর লগে মাথার চেষ্টা করবো। এই যে গাছটা পড়ছে, এই গাছটার আসলে মানে কিলা বললো প্রবাকিতা গোটা তো আপনার দুর্যোগের কারণে, প্রাকৃতিক দুর্যোগে বর্ষার কারণে আপনার পড়ছে। কিন্তু তখন পর্যন্ত আমরা এই প্রাকৃতিক চেয়ারম্যান মহোদয় আমার মেম্বার মহোদয় কেউ নাই, প্রায় আরেক গোটা চেয়ারম্যান তিন নং ফুলবাড়ি ইউনিয়ন আর সাত নম্বর গুলজার মেম্বার চেয়ারম্যান ফসল সাহেব অনেকবার ফোন দেওয়া হয়েছে, তারা ফোন ফোন রেসি বোটো না মেম্বার সাহেব, ওখানে ফোন ঘুমাই দা। যাই হোক, আমরা মাতলাম দেখলাম যে তারা এলাকাবাসী যাবে যে এই যে এরা দুর্ঘটনা, এই গাছটা যদি কোনো গাড়ির উপরে পড়তো আসলে কিন্তু এরা বড় ধরনের দুর্ঘটনা কিন্তু ঘটতে পারতো। তাই হোক, আল্লাহ এই রক্ষা করছেন। এবং এই মুহূর্তে যে ফায়ার সার্ভিস আমরা দেখতাম পারলাম যে ফায়ার সার্ভিসে তারা মেশিনের মাধ্যমে এবং মেশিন এবং আত ফরাতর মাধ্যমে কিন্তু তারা এই গাছটা রাস্তা থেকে সরাইবার চেষ্টা করে দেয়। তো একটা জিনিস আমরা দেখলাম যে এলাকাবাসী আসলে এলাকাবাসীরে বারবার কিন্তু আপনারা দেখতে পারা যে প্রশাসনে কিন্তু বারবার সরাইবার লাগে কর, কিন্তু এরপরেও এলাকার মানুষ এলাকাবাসীর মানুষ কিন্তু সত্যি রাজি হন না, তারা উপরে উড়িয়ে যে জিনিসটা দেখার চেষ্টা করে। কিন্তু যত ফায়ার মানুষ সরব ঠিক তত কিন্তু এই ফায়ার সার্ভিসের কাজটা করতে কিন্তু আমরা জানি সুবিধা হইব। তো আমরা এই ফায়ার সার্ভিসের প্রায় 10 থেকে 12 জনের একটা টিম আমরা দেখলাম যে কাজ করা। যাই হোক, আমরা আপনার এই আজকে এই যে ঘটনাটা আপনারে আমরা একটু দেখাইবার চেষ্টা করলাম। তো আপনারা সবসময় জানো আমরা একটাও কথা কই, আমরা সিলেট প্লাসে যে সময় যা পাইব তা তুলে ধরার চেষ্টা করবো। আমরা দেখলাম যে এলাকার যুব সমাজ গোটা কয়েকজনে এই যে ফায়ার সার্ভিসে কিন্তু গাছগুলা সরানির সহযোগিতা করা এই বিষয়টা আমরা দিলাম। এবং এই গোলাপগঞ্জ থানার দায়িত্বরত পুলিশও আসুন এবং ফায়ার সার্ভিসও আসুন, আপনারা অবশ্যই দেখতে পারা যে বিষয়টা আমরা আপনার কই রাখ প্রচুর রাস্তার দুই পাশে প্রচুর একটা যানজট সৃষ্টি হওয়ার আমরা দেখতাম পার। যত দ্রুত সম্ভব যদি গাছটা সরানি না হয় তত কিন্তু তীব্র এই যানজট সৃষ্টি হইব, কারণ যেহেতু এটা একটা মেইন রোড, এই রোড দিয়ে আপনারা কই গোলাপগঞ্জ সুরখাই জকিগঞ্জ বহু শাহবাগ খানাইঘাট পর্যন্ত এই রোড দিয়ে যাওয়া যায়। এবং এই রোডের ডাকা দক্ষিণ বাদেশ্বর প্রতিদিন কয়েক হাজার গাড়ি আমরা জানি এই রাস্তা দিয়ে চলাচল করে। এবং এই রাস্তার উপরে এই একটা গাছ পড়ায় কিন্তু এই মুহূর্তে একটা মারাত্মক সমস্যা সৃষ্টি হয়েছে। এতে অনেক রুগী আছেন, অনেক ইমার্জেন্সি আছে, তারা কিন্তু একটা বিঘ্ন সৃষ্টি ওর। তারপরেও আমরা দেখলাম ফায়ার সার্ভিসের যে কাজ তারা যত দ্রুত সম্ভব তারা এগুলো করার চেষ্টা করা। এবং আমরা তো আপনারা সবসময় আপনারা আমরা একটা স্লোগান জানেন যে সিলেট প্লাসে যে সময় যা পাইব তা আপনারা তুলে ধরার চেষ্টা করব। আমরা ইনোর যে ফায়ার সার্ভিসের যে ফায়ার সার্ভিসের ইনচার্জ আছেন তার নিজেও কিন্তু কাজ করা, তার 10 থেকে 12 জনের একটা টিম আছে, 10 থেকে 12 জনের টিমটাও কিন্তু কাজ করা। আমরা সবে কিন্তু কাজ করা আমরা দেখতাম পারলাম। তো এই যে বটগাছ আমরা অনেক কাছে জানছি যে এই বটগাছের বয়স প্রায় 150 থেকে 200 বছর বয়স হয়েছে। এই বটগাছটা খুব পুরানা, এই বটগাছটা আজকে যে পড়ছে আপনারা জানবা যে দীর্ঘ এই কয়দিন ধরে টানা এই বৃষ্টি হওয়ার এবং এই বৃষ্টির এই কারণে মাটিটা একদম নরম হয় আর গাছটা ঠিক রাখতে না পারায় গাছটা রোডের দিকে খাইতেই গেছে। খাইতে হয় কিন্তু রাস্তার যানজট সৃষ্টি হয়েছে। তো সবচেয়ে বড় যে বিষয়টা হইলো কি আপনাদের আমরা জানাই যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটছে না, কোনো ধরনের এই রাস্তার উপরে যে প্রতিনিয়ত। এবং আমরা যে জানলাম যে যখন গাছটা পড়ছে ঠিক তখনও যে কয়েক সেকেন্ডের ব্যবধানে একটা সিএনজির গাছ অতিক্রম করছে, তবে যদিন সিএনজিটা জায়গার থাকতো তাহলে কিন্তু একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো। তবে যাই হোক, আল্লাহ রক্ষা করছেন এই যে গাছের নিচে কোনো ধরনের গাড়ি পড়ছে না।
আপনারা গাছর ইয়াটা দেখতে পাররা কত বড় এটা কত বড় গাছ যে গাছ দেখাত গেলেও কিন্তু 25 টাকা এই গাছ এই গাছটা কিন্তু বেচাত গেলেও প্রায় লাখ খানিক এক লাখ টাকার মতো এই গাছটা বিক্রি হইব এই মুহূর্তে বৃষ্টি আইছে আপনারা দেখরা যে মেঘ মেঘর পরেও কিন্তু মেঘরে উপেক্ষা করি আমরা দেখলাম যে এলাকাবাসী যে কাজ করা গাছটা সরাইবার লাগে গাছটা সরাইবার লাগে সহযোগিতা কররা ফায়ার সার্ভিসে এবং ফায়ার সার্ভিসে মেঘর লাগে কিন্তু তারা তারা কাজটা আমরা বন্ধ যে কররা আমরা এটা বন্ধ দেখলাম না তারা তারা কাজটা ঠিকই চালিয়ে যাই আপনারা দেখরা যে এলাকাবাসীর আমরা দেখাই যে এলাকাবাসী দেখোক যে তারা তারা নিজের দা কুড়াল লইয়া ইয়া এই গাছটা সরাইবার চেষ্টা কর দেখরা যে গাছর আর একটা সাইড ফাটা হয়েছে এবং এই সাইডটাও সরালিব প্রথমে এক সাইড উদ্ধার করা প্রথমে এক সাইড ওটাকে উদ্ধার করিয়া গাছটা সরাইবার চেষ্টা করা ফায়ার সার্ভিসে এবং যাই হোক আমরা আপনার লগে এই যে আসি স্বাস্থ্য গ্রাম এগুলি লগে আপনার আবারও আমরা রিমাইন্ড দিলাম অনেক হয়তো এই মুহূর্তে লাইভ ঢুকছেন যে একটু লগিয়া সিলেট গোলাপগঞ্জ এতিমগঞ্জর পরে গোলাপগঞ্জর আগে এই স্বাস্থ্যগ্রাম এলাকাত স্বাস্থ্যগ্রাম এলাকাত সামনে একটা বটগাছ দুইটাকে আর প্রায় 200 বছর পুরানো একটা বটগাছ আজকে হুট করি একটার সময় আমরা জানছি যে দুপুর বেলায় একটার সময় গাছটা রাস্তার দিকে খাইতেছে খাইতোয়ায় গায়ের দুইদিকে আসা যাওয়া সব গাড়ি এই মুহূর্তে গাড়ি চলাচল বন্ধ এবং এই গাছটা যখন পড়ছে ঠিক তার কয়েক সেকেন্ড আগে আমরা মেসেজ পাইছি যে একটা সিএনজি গেছে দুদিন এক এই 5-10 সেকেন্ডের বাদে সিএনজিটা বার্তায় করতো বা যাইতো তাহলে কিন্তু গাছটাই বিপদ গাড়িটাই বিপদ পড়তো যাই হোক বিপদটাকে উদ্ধার হয়েছে আমরা সবাই শুক্রিয়া আদায় করি এবং আমরা যত আশা করা ফায়ার সার্ভিসে